ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল ফ্রেন্ড। দেখো আমি আজকে তোমাদের সাথে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এটা হলো চিকেন রোল। তো দেখো চিকেন রোলটা তোমরা আমার রেসিপিটা দেখবে, আমার চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে দেবে, আর তোমরা কিন্তু পুরো ভিডিওটা তোমরা দেখবে, তোমরা কিন্তু স্কিপ করে যেও না। বন্ধুরা তোমরা দেখো যে কিভাবে আমি বানাচ্ছি। চিকেন রোল বানাবার জন্য আমি ময়দা নিয়েছি 500 গ্রাম। ময়দার মধ্যে আমি 8 থেকে 9 চামচ আমি সাদা তেল দিয়ে নিলাম। দিয়ে একটু বেশ ভালো করে আর কি না ময়ম দিয়ে নিতে হবে, যাতে আর কি বেশ মুচমুচে আসে। তারপরে দেখো আমি জল দিলাম। জলটা কিন্তু আমি একটু উষ্ণ উষ্ণ গরম করে নিয়েছিলাম। ময়দাটা মাখা হয়ে গিয়েছে। আমি একটু সাদা তেল মাখিয়ে নিয়ে বেশ আধা ঘন্টা আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। দেখো তার আগে কিন্তু আমি তেলটা ভালো করে ডোয়ের মধ্যে আমি আর কি মাখিয়ে মাখিয়ে নিচ্ছি। দেখো উনুনের মধ্যে কিন্তু আমি ওদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি, ওতে আমি সর্ষের তেল দিচ্ছি আমি, কারণ চিকেনটাকে আমি কষবো বলে। দেখো আমি ওতে পেঁয়াজ দিয়ে দিলাম। দেখো আমি যে চিকেনটা দিয়ে দিলাম, চিকেনটা কিন্তু আমি আগে থেকে ম্যারিনেশন করে রেখে দিয়েছিলাম। তা আমি ওতে চিকেনের মধ্যে হলুদ, গুঁড়ো লঙ্কা, জিরে পাউডার, ধনিয়া পাউডার দিয়ে আমি টক দই আর হলো সর্ষের তেল দিয়ে আমি এটাকে মাখিয়ে নিয়ে রেখে দিয়েছিলাম। বেশ আধা ঘন্টা আমি ওটাকে মাখিয়ে নিয়ে রেখে দিয়েছিলাম। কষছি এটা। দেখো আমি কিন্তু চিকেনটাকে কষছি। কিছুক্ষণ কষার পরে আমি এতে আদা আর রসুন বাটাটা আমি একসাথে পেস্ট করে রেখেছিলাম, ওটা আমি দিয়ে দিলাম। তারপরে আমি দেবো কিছু কাঁচা লঙ্কা কুচিয়ে রেখে দিয়েছিলাম, ওটা আমি দিয়ে দেবো। দেখো কষতে কষতে কিন্তু আমি দেখলাম বেশ কালারটা এখন আর কি একটু আসেনি, তাই আমি আবার অল্প করে একটু হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। তাই এতে কিন্তু আমি নুনও দিয়েছি। নুনটা দিয়ে কষবো আমি, বেশ বেশ কিছুক্ষণ কষবো। যখন দেখবো যে আমার চিকেনটার মধ্যে আর কি তেল ছেড়ে গিয়েছে, তখন তো তখন আর কি জানবো হ্যাঁ হয়ে গিয়েছে, তখন আমি আর কি নামিয়ে নেবো এটাকে। আমি কিন্তু এবার একটু আর কি গরম মশলা দিয়ে দিচ্ছি। বেশ 2 চামচের মতন আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। চিকেনটা কিন্তু আমার হয়ে গিয়েছে। আমি একটু গরম মশলার গুঁড়ো দিলাম, দিয়ে আমি এবারে নামিয়ে নেব একটু। দেখো 30 মিনিট পর আমি আবার ফিরে আসলাম। ওই যে ময়দা দেখো আমি কিন্তু মেখে রেখে দিয়েছিলাম, আমি একটা একটা করে অনেকগুলো গোল কেটে নিয়েছি। এবারে আমি ওটাকে বেলবো, রুটির আকারে বেলবো আমি। বেলে একটা একটা করে আমি ভেজে ফেলবো। দেখো আমি কিন্তু একটা একটা করে ডো কেটে নিয়েছি। আমি এবার বেশ গোল গোল আকারের বেলে নেব। ওইগুলোকে আমি এবার ভাজবো, যেমন করে আর কি আমরা পরোটা ভাজি ঠিক ওইভাবেই তেল দিয়ে আমি ভেজে নেব। বেশ লাল লাল মতন হবে এক একটা আর কি পরোটা। দেখো এই যে চিকেন যে কষাটা আমি বানিয়েছিলাম,
এটা কিন্তু আমি আর কি চিকেন রোল করবো বলে তাই বানিয়েছিলাম। দেখো প্রতিটা পরোটার মধ্যে কিন্তু আমি চিকেনগুলো এইভাবে সাজিয়ে দেবো, কুচি দেবো, একটু সস দেবো, দিয়ে হালকা একটু নুন ছড়িয়ে দেবো, একটু কাঁচা লঙ্কা। তোমরা কিন্তু একটু আর কি লেবু দিতে পারো, এতে আমার লেবুটা দেওয়া হয়নি। আর যেইভাবে আর কি দোকানে মোড়া হয় রোলগুলো, আমি সেইভাবে মুড়ে ফেললাম একটা একটা করে চিকেন রোল। কিভাবে আমি আর কি রোলটা মুড়ছি তোমরা আর কি দেখে নাও, এইভাবে তোমরা মুড়ে খেতে পারবে। দেখো কি সুন্দর, দেখো মুড়েছি, দেখো আমি পুরো কিন্তু দোকানের মতো লাগছে, দেখো দেখতে দোকানের স্টাইলে আমি চিকেন রোল বানিয়েছি।